হ্যালো ভিউয়ার্স, দক্ষিণ হয় ইউটিউব চ্যানেল থেকে পাখিদের সকালে আমরা আজকে দেখতে পাবো আমাদের পাখিগুলো, বাবা পাখি এবং মা পাখি, দুটো পাখি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে খাওয়াবে। সো ভিউয়ার্স, ওর আগে মুখে খাবারগুলো তুলে নিচ্ছে এবং বাচ্চা পাখিগুলো ক্ষুধায় চি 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 করে একদম মাতোয়ারা করে ফেলছে। সো ভিউয়ার্স, আমার অ্যারাবিয়ান তার খাবার নিচ্ছে মুখে এবং মা পাখিটি যেই জোরজার মুল্লুক তার, ও খাবার মুখে নিয়ে নিয়েছে। ও খাবারটি দুজন মিলে মুখে মুখে গুঁড়ো করে বাচ্চাগুলোকে খাইয়ে দিবে। সো ভিউয়ার্স, আমরা সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন দেখবেন বাচ্চাগুলোর কাছে অ্যারাবিয়ান এবং মা পাখিটি ওই যে বাচ্চাটাকে খাওয়ানো শুরু করেছে, সেটা হচ্ছে একেবারে বড় বাচ্চা, একটা পুরা ডুপ্লিকেট মায়ের মতো হয়েছে। সো ভিউয়ার্স, এখন অ্যারাবিয়ান চাচ্ছে তার আরেকটা বেবির কাছে যেতে। সো ভিউয়ার্স, চলে এসেছে বাবা পাখিটিও ছোট্ট বাচ্চা পাখিটিকে খাওয়াচ্ছে। তো ভিউয়ার্স, এই তো ছিল আমাদের পাখিদের স্টোরিতে আজকের গল্প। তো দেখা হচ্ছে নেক্সট